আসসালামু আলাইকুম। ভোজ বার্ডস মৌলভীবাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখবেন বাচ্চা পাখি এবং অ্যাডাল্ট পাখি একসাথে রাখলে, এক খাঁচায় রাখলে যে সমস্যা হয় তা এখন দেখাবো আপনাদের। একটি বাচ্চা পাখিকে অ্যাডাল্ট পাখি কামড়িয়ে মেরে ফেলেছে, সেজন্য আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে। আমার ফার্মের একটি বাচ্চা পাখিকে অ্যাডাল্ট পাখিগুলো মেরে ফেলেছে একসাথে রাখায়, তা দেখাবো। আপনারা দেখতেছেন একসাথে অ্যাডাল্ট পাখি এবং একটি বাচ্চা রয়েছিল, তাকে কামড়িয়ে মেরে ফেলেছে। আপনারা দেখতেছেন আপনাদের দেখাবো খাঁচা থেকে বের করে। আপনারা দেখতেছেন কামড়িয়ে মেরে ফেলেছে। অ্যাডাল্ট পাখিগুলো আপনারা বিশেষ করে দোয়া করবেন। এই নিয়ে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেছেন আপনারা এবং বুধবার মৌলভীবাজারের সাথে থাকবেন। এই নিয়ে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।